दोस्तों, आज हम लोग सुविधा केयर के और एक प्रोडक्ट के बारे में डिस्कस करने जा रहे हैं। तो जिन्होंने इस प्रोडक्ट को यूज़ किया है उनसे हम पूछ लेते हैं कि उन्होंने क्या प्रोडक्ट यूज़ किया था और उससे उनको क्या रिजल्ट मिला। काइंडली नामটা বলুন। আমার নাম সুপর্ণা কাসুন্দি। আমার বিগত এক সপ্তাহ ধরে আমার প্রচণ্ড কাশি হচ্ছিল, কিন্তু এই সিরাপটা তখনও পাওয়া যাচ্ছিল না। তো আমি দাদাকে বলেছিলাম যে আমাকে এনে দেওয়ার জন্যে। তো দুদিন সিরাপটা খেয়েছি 3 বার করে। তো আমার আজকে আর কোনো কাশি বা কোনো কিচ্ছু নেই। তো মানে এত মানে সর্দি টর্দি একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এখনও আমি খাচ্ছি সিরাপটা, আরও 2-3 দিন খাবো। দেন তারপরে আরও আমি এক্সট্রা আরও 3টে নিয়ে রেখে দিয়েছি, যাতে আমার পরে না অসুবিধা হয়। আর কোনো আমি আগে ডক্টর প্রেসক্রাইব করা যে সিরাপগুলো খেতাম, সেগুলোতে আমার প্রচণ্ড সর্দি বসে যেত। কিন্তু এটা খাওয়ার পরে তো আমি প্রচণ্ড আমার অন্য কোনো সিরাপ আর খাওয়ার কথা আমি ভাবছিই না। মানে এই সিরাপটাই আমি কন্টিনিউ করব। তো খুবই ভালো, তা আপনারাও খেতে পারেন। আচ্ছা, বলছি যে তুলসীটা ওর সঙ্গে খেয়েছিলেন? হ্যাঁ, তুলসীটা খেয়েছি। তুলসীটা হচ্ছে গিয়ে জলের সাথে আমি 5 ফোঁটা মিশিয়ে তুলসীটা আমি এখন রেগুলারই এখন ওই জলের সাথে ওটাই খাচ্ছি। তো ওটাও খুব ভালো, ভীষণ ভালো। আর সিরাপটা যখন ছিল না তখন তুলসীটা আমার কাছে ছিল। তো তুলসীটা খাচ্ছিলাম, তো ওটাতেও আমি রেজাল্ট তো পাচ্ছিলামই খুব ভালো। তো সিরাপটা আসার পর তো আরও খুবই ভালো। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ।